আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একজন জেলে জাল ফেলছে নদীতে। তো আমরা দেখব কতগুলো মাছ তিনি পান। তো অপেক্ষা করেন এবং ভিডিওটি দেখতে থাকেন। অবশ্যই মিস করবেন না। কেমন মাছ পায় আমরা দেখব। নৌকার উপর থেকে জাল ফেলে নিচে নেমে গেল এবং আস্তে আস্তে জাল কিনে এখন তিনি তুলছেন। তো দেখা যাক কেমন মাছ পান। অপেক্ষা করেন বন্ধুরা, অপেক্ষা করেন, একটু দেখে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আস্তে আস্তে ওঠানো হচ্ছে। মাছ কি পাওয়া যাবে? দেখা যাক, দেখা যাক, আমরা অপেক্ষা করি। ও উঠে গেল। দেখি দেখি অনেকগুলো মাছ মনে হচ্ছে, কিন্তু কি যে হবে না। আচ্ছা দেখি, আমরা চেষ্টা করি। দেখুন বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন মাছ পাওয়া যায় কিনা। মনে হয় আছে মাছ, আছে বন্ধুরা, আছে। নদীর মাছ কিন্তু অনেক সুন্দর খেতে। আপনারা কে কে নদীর মাছ খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কার নদীর মাছ ভালো লাগে তারা জানাবেন। নদীর মাছে অনেক পুষ্টিও কিন্তু রয়েছে। তো দেখা যাক মাছ উঠে কিনা। আছে মনে হচ্ছে মাছ, ছোট মাছ। দেখা যাক বন্ধুরা, আমরা লক্ষ্য করতে থাকি। দেখা যাক। এই যে মাছ, এই যে বন্ধুরা মাছ, আপনারা দেখতে পেলেন নিশ্চয়ই। তো এই যে মাছ কিন্তু আছে বন্ধুরা। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ কিন্তু অনেক গুলা পাইছে, ছোট ছোট হলেও। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে একবারে তো আর অনেকগুলো মাছ পাওয়া যায় না। এভাবে অল্প অল্প করতে করতেই দিনে হয়তো 2-3 কেজি মাছ হয়ে যায়। তো খুব সুন্দর। এই যে বন্ধুরা, এই যে মাছ, এই যে ওয়াও, কি সুন্দর মাছ। ওয়াও, এই যে বন্ধুরা, গুচি মাছ মনে হচ্ছে। তো কারা কারা এই মাছ ভালোবাসেন তারা তারা জানাবেন। ওয়াও, এই যে পুঁটি মাছ, ছোট মাছ, অবশ্যই শরীরের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা দেখি আমরা হাঁড়িতে কতগুলো মাছ পেয়েছেন। আরে অনেকগুলো মাছ বন্ধুরা, অনেকগুলো।